আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমার এই সুইং মেশিন ভিডিও সুতা কাটা প্রবলেম, এটা সবাই দেখবেন, অন্যদিকে দেখার জন্য সুবিধা করে দেবেন, অন্যও দেখব। সবাই শিকার প্রয়োজন আছে। দেশ গ্রামে বিভিন্ন জায়গায় এই সমস্যাটা হয়ে থাকে। টেল আছে বিভিন্ন জায়গায়, সুতা কাটে বা শিলি ধরাটা গ্যাপ দেয়, এই ধরনের সমস্যা হয়ে থাকে সব জায়গায়। এবং আপনি একটা শেয়ারের জন্য বা আপনি একটা শেয়ার করলে সবাই দেখবে, অন্যরা দেখার সুযোগ সুবিধা করে দিতে হবে। তাহলে নেক্সট টাইমে কোনো ভুল হইলে আবার একটা মেসেজ দেবেন, দিয়ে রাখবেন, আমি আপনাকে সবার সলিউশন দিয়ে দেবো। যে কোনো ভিডিও ভিউয়ার্স দেখতে থাকেন, ভিডিও টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। একদম গ্যাপ দেওয়া, তারপরে হচ্ছে আপনার নিডল বেলির সমস্যা হইতে পারে, এবং হুক খারাপ থাকতে পারে, হুক ভালো না, এই ধরনের বিভিন্ন সমস্যা থাকতে পারে। আর বিশেষ করে সব থেকে আমরা এই মেশিনের যে বোর্ড আছে, এই বোর্ডগুলো আমরা রিপেয়ারিং করে থাকি, মেশিন ঠিক করি, রিপেয়ারিং করি, সব কিছু করে থাকি। এবং আমরা দেখার জন্য আমরা এই ভিডিওগুলো করছি, কেমন আপনাকে সুবিধা দেখতে বা করতে পারেন নিজেরা। ভিডিও দেখেন, টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিও টানলে কিছুই বুঝতে পারবেন না। সরাসরি ভিডিওগুলো দেখেন, আমরা অনেক 5 মিনিটের 6 মিনিটের উপরে ভিডিও আছে, ভিডিও দেখবেন, ভিডিও অনেক বড় আছে, বুঝতে পারবেন কী সমস্যা থেকে এমনি আসে বিষয়। হুক খারাপ থাকতে পারে, হুক সমস্যা হয়ে ধার থাকতে পারে, হুকের যে কোনো জায়গায় ধার থাকলে সুতা কাটবে। এই যে হুকের মাথা আর নিডেলের থেকে সাদা থেকে একটু উপরে টাইমিং করবেন, যে কোনো হুক একই টাইমিং, অটো মেশিন ম্যানুয়াল সব কিছু একই টাইমিং। যেভাবে টাইমিং করতেছি আমরা, এভাবে টাইমিং করবেন। আমরা দেখতে থাকেন, ভিডিও টানবেন না, টানলে কিছুই বুঝবেন না। পেলির সমস্যা হইতে পারে, পেলের দাঁড় থাকতে পারে, পেলের ছাদা দাঁড় থাকতে পারে, যে কোনো সমস্যা হইতে পারে জায়গায়। এই যে নিডেল প্লেটটা দেখতেছেন, অনেক সময় এই যে নিডেল প্লেটের ছাদা যদি দাঁড় থাকে বা কূপ খাইছে, বা এই যে এই পাশে দেখা যায় আপনার স্পট পড়ে রয়েছে বা ছাদা আমাদের দেখা যায় না, কূপ খাইছে নিডেলের, এগুলো কূপ খায় প্লেটটা বাদ হয়ে গেছে। প্লেটটা যদি বাদ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি প্লেটটা চেঞ্জ করতে হবে, নাহলে একটা কাটার দেওয়া, একটা হয়তো আপনি যে কোনো সিজারে মাথা দেওয়া, হয়তো না হইলে আপনি সিরিজ পেপার দেওয়া এটারে প্লেটে এর সাদাটারে সুন্দর করে ফিনিশ করে দেবেন। এই সাদাটারে এই কারণে অনেক সময় কিন্তু সুতা কাটে, এই প্লেটের জন্য সুতা কাটে, বাজে সুতা উঠতে পারে না, আবার মুড়া ফেফড়ে চলে যায়, আটকে পড়ে। আর বিশেষ করে সব থেকে হুকের মাথা, আবার হুকের বাড়িটা কম কষতে হবে। হুকের বাড়ি যদি বেশি গজে তাহলে সুতা কাটে। আবার এই জায়গাটা এই যে দাঁড় হয়ে গেলে হাত দিয়ে দেখবেন এভাবে দাঁড় হয়েছে কিনা, দাঁড় লাগে কিনা। দাঁড় লাগলে এই ক্ষেত্রেও সুতা কাটবে। এই যে এই সাইডটা দেখেন, এই যে দাঁড় হয়ে গেছে, এই ক্ষেত্রেও সুতাটা যখন ঘুরে আসে তখন কাটে যায়। এই যে আমার হুকটা হাতে, লোটারি হুকটা, এই যে জায়গায় দাঁড় আছে, এখানে দাঁড় আছে, এখানে অনেক সময় সুতা কাটে। আগে হুকের মাথা দেখবেন এটা ঠিক আছে কিনা, এই যে হুকের মুখটা, এই মাথা যদি ঠিক থাকে, এরকম সুন্দর ফিনিশ থাকতে হবে, এরকম চুক্কা থাকতে হবে। হাত দিয়ে দেখবেন বাজে কিনা, বাজলে একটু সুন্দর করে সিরিজ পেপার দিয়ে ডইলা ফিনিশিং করে নেবেন। কোথাও যাতে দাঁড় না থাকে, এমনি ঘুরায় দেখবেন। আবার নিচে সুতা না পেছে, যে বিভিন্ন কারণে সুতা কাটে, এইটাই হইলো কারণ সব থেকে। হুকের দাঁড় থাকলে, হুকের মাথার ভালো না থাকলে, এবং আপনার হুকের বাড়ি যদি বেশি গজে, জন এরকম শব্দ করে, তাহলে সুতা কাটবে। হুকের বাড়ি বেশি গজলে সুতা কাটবো, কেউ ফেলে দিতে পারবো না। এবং বাড়ি ভালো থাকতে, হুক ভালো থাকতে হইব, এবং এগুলো দাঁড় থাকতে পারবো না এক জায়গাও। ঠিক আছে, আমি এই হুকটা দেখাই দিলাম, ভালো হুক লাগাইবেন, এবং যে কোনো হুকে লাগান, হুক দিয়ে লাগান, কাজ করে মজা পাইবেন। আর তা না হইলে হুকে আপনি বিভিন্ন সমস্যাতে সুতা কাটা, গ্যাপ দেয়, অনেক সময় আপনার টাইমিং যতই করেন হুকের মাথার লাগে নিডেলের মাথা মিলে না, ফাঁক থাকে। আবার টাইমিংটার ব্যাপারটা হচ্ছে, আপনি অনেকেই মনে করে টাইমিংটা কীভাবে করে, নিডেলটা যখন উপরে উঠাইবেন, দেখাই আমি টাইমিংটা,
এই যে নিডেল উপরে উঠতেছে আর আমার টাইমিং এটার লগে হুকের মাথার সাথে যে একদম সাদার উপরে থাকবে। এই দেখছেন, দেখেন ভালো করে সবাই। আর আমার যারা যারা দেখতেছেন আর অন্য দেখার সুযোগ করে দেন, সবাই দেখবো। আবার নেক্সট টাইমে ভালো ভালো ভিডিও ছাড়বো। আরও আপনারা উৎসাহ দিলে যা ভিডিও ভালো লাগছে আরও ছাড়েন, বা মেসেজ দিয়ে কমেন্ট করে দেবেন যে এই সমস্যা কী কী লাগে, আমরা ভালো ভালো ভিডিও দেবো যে কোনো মেশিনের। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখেন এই ভিডিওগুলো ভালো লাগলে অন্যরা দেখার সুযোগ করে দেন। ঠিক আছে, আপনি দেখেন সরাসরি টাইমিং করলাম। এই দেখেন হুকের মাথাটা এই যে নিডেলের ছাদার একটু উপরে থাকবে মাথাটা। এই যে হুকের মাথাটা নিডেলের ছাদার থেকে একটু উপরে থাকবে। যেমন এভাবে ঘুরতে আছে, এই যে হুকের মাথাটা আছে, এই যে হুকের মাথাটা নিডেলের ছাদা থেকে একটু উপরে থাকবো। আর সবসময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে, দাঁড় না থাকলে হুকের দাঁড় থাকলে সুতা কাটবো, ফেলে যাওয়া পারবে না। বিশেষ করে যে কোনো মেশিন, ম্যানুয়াল হোক অটো হোক, যে কোনো মেশিন একই টাইমিং, টাইমিং কোনো ভিন্ন নাই, একই টাইমিং একই সব কিছু। কিন্তু খেয়াল রাখতে হবে নিডেল ভালো কিনা, হুক ভালো কিনা, প্লেট ভালো কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। অন্যের দেখার সুযোগ করে দিন ভিডিওগুলো, আর আমরা নেক্সট টাইমে ভালো ভালো ভিডিও ছাড়বো আপনার দেখার জন্য। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।